হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু টেকনিক্যাল সম্রাট ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে পাওয়ার বাটনের গোপন একটি টিপস দেখাবো, যে টিপসটি অবশ্যই সকলেরই ভালো লাগবে এবং কি আপনার কাছ থেকে যে টিপসটি দেখবে তারই কিন্তু এই অ্যাপটি নেওয়ার ইচ্ছে করবে, কারণ এই কাজটি করবেন একটি অ্যাপ দিয়ে। তো অ্যাপটিতে কীভাবে এই কাজটি করবেন সেটি নিয়ে কথা বলবো আজকে এই ভিডিওতে বিস্তারিত। তো ভিডিওটি সকালে শেষ অবধি দেখবেন, তা নাহলে কিন্তু কাজটি কিছুতেই শিখতে পারবেন না। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাপটিকে এখন করবো ওপেন, কীভাবে কাজ করবেন সেটি নিয়ে কথা বলবো বিস্তারিত, এবং কি অ্যাপটিকে কীভাবে করবেন ডাউনলোড সেটি বলে দেবো ভিডিওর শেষে। তো বন্ধুরা, অ্যাট ফার্স্ট অ্যাপটিকে ওপেন করার সাথে সাথে দেখতে পারবেন অ্যাপটির নাম এখানে লেখা রয়েছে পাওয়ার বাটন। আর এই অ্যাপটির সাহায্যে আপনি পাওয়ার বাটনের কিছু ট্রিক্স দেখাতে পারবেন আপনার যে কোনো ফ্রেন্ডকে, অ্যান্ড এখান থেকে অ্যাপটি ওপেন হওয়ার সাথে সাথে কিছু ডেমো দেখতে পারবেন, অ্যাপটির ওপেনিং ডেমো। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন স্কিপ লেখা একটি বাটন, এখানে ট্যাপ করে স্কিপ করে দেবেন। তো এরপর অ্যাপটি ওপেন হওয়ার সাথে সাথে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো নিচে দেখতে পাচ্ছেন শর্টকাট, তো এখানে আসবেন, আসার পর এখানে কিছু অপশন শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন 2 পয়েন্ট পাওয়ার বাটন। তো এখানে কি হচ্ছে, আপনি যদি পাওয়ার বাটনের উপর ডাবল ট্যাপ করেন তো এখানে যে অ্যাপটি সিলেক্ট করা রয়েছে সেটি এখানে থেকে ওপেন হয়ে যাবে। তো এরপর এখান থেকে আপনি জাস্ট এটাকে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো এরপরে এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন 3 ডট এখানে ট্যাপ করলে তো এখানে কিছু অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, অনলি উইথ এ হেডফোন অন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন স্লিপ অ্যান্ড, তারপরে দেখা যাচ্ছে প্রাইভেট। তো আপনি যদি স্লিপ টাইমটা অ্যাড করে রাখেন তো আপনি যখন ঘুমিয়ে পড়বেন সেই টাইমে অটোমেটিকলি এই অ্যাপটি কাজ করা শুরু করে দিবে। আপনি খুব সুন্দরভাবে আপনি ঘুমন্ত অবস্থায় এই অ্যাপটির সাহায্যে আপনার স্মার্টফোনটাকে আরও ইজিলি ইউজ করতে পারবেন। তো এরপর আপনি এখান থেকে যে কোনো বাটন সিলেক্ট করে দিতে পারেন 2 বার 3 বার। তো আপনি যদি 2 বার সিলেক্ট করে দেন তো সেহেতু আপনি যদি 2 বার পাওয়ার বাটন ট্যাপ করেন তো এখানে যে অ্যাপটি সিলেক্ট করে দেবেন সেই অ্যাপটি জাস্ট এখান থেকে ওপেন হয়ে যাবে খুব সহজেই। তো এরপর অ্যাপটির সাইজও কিন্তু বলতে গেলে খুবই সিম্পল বা স্মল বলতে পারেন। তো এখান থেকে আপনি যে কোনোভাবে এটাকে সেটিং করতে পারবেন আপনার মনের ইচ্ছা মতো। তো বুঝতেই পারতেছেন এটা কিন্তু যে কেউ করতে পারবেন, অ্যান্ড ভেরি সিম্পল, অ্যান্ড সবাই করতে পারবেন, কোনো সমস্যা নেই, নো প্রবলেম। তো বন্ধুরা, এখানে কীভাবে কাজ করতে হবে সেটাই তো বুঝেই গিয়েছেন। তো এরপরে দেখতে পাচ্ছেন আমার ডান পাশে নিচের দিকে একটি ছোট্ট অপশন রয়েছে শর্টকাটের পরেই, তো সেটা ট্যাপ করবেন। এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপর একটি ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর এখানে সেটিং বলতে জাস্ট কিছু সেটিং পেয়ে যাবেন, যেগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই যে আপনি পাওয়ার বাটন ট্যাপ করার পর কতক্ষণ সময় লাগবে অ্যাপটি ওপেন হতে বা অ্যাপটি কাজ করতে। তো এখান থেকে আপনি সময়টাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন যদি আপনার মনে হয়, তো সেহেতু বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন। তো আমার মতে একটু কমিয়ে দেওয়া ভালো। তো কমিয়ে দিলে কী হবে, তাড়াতাড়ি অ্যাপটি ওপেন হয়ে যাবে এবং কাজ করা শুরু করবে। তো আমি কমিয়ে রাখলাম। তো এরপর এখান থেকে আরেকটি অপশন পেয়ে যাবেন, যে এই অপশনটাকে জাস্ট অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে পারমিশনটাকে একটু এলো করে দেবেন, অ্যাপের যে পারমিশন রয়েছে। তো এখানে আসবেন, আসার পর এই যে দেখতে পাচ্ছেন দুইটি পারমিশন, এই দুটিকে এলো করে দিবেন। তো দেওয়ার পর আপনি যদি চান যে আপনার নোটিফিকেশন পারমিশনগুলোকে একটু ব্লক করতে বা নোটিফিকেশন যেন না কাজ করে, তো সেজন্য এই যে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন এটার উপর আসবে। আসার পর এখান থেকে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম যে কোনো অ্যাপের যে নোটিফিকেশন রয়েছে সেগুলোকে ব্লক করতে পারেন। আর এছাড়া দেখতে পাচ্ছেন অ্যাপের নোটিফিকেশনটা এখানে রানিং রয়েছে, এই অ্যাপের নোটিফিকেশন। তো আপনি যদি এই যে দেখতে পাচ্ছেন প্লে আইকন, এটাকে বন্ধ করে দেন তো সেহেতু দেখতে পারবেন যে অ্যাপটির যে রানিং নোটিফিকেশন রয়েছে সেটা চলে গেছে। তো এরপর বেগে আসলাম, আমি বেগে চলে যাবো। বেগে আসার পর দেখতে পারবেন যে আমি যদি এখন আমার পাওয়ার বাটন ডাবল ট্যাপ করি বা ট্রিপল ট্যাপ করি তো দেখতে পারবেন যে এখানে আমার ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। তো এখন আমি ট্রিপল ট্যাপ করবো অ্যান্ড দেখতে পারবেন আমার ক্যামেরাটি ওপেন হয়ে গেছে। তো আপনি কিন্তু প্রুফ দেখিয়ে দিতেছি আমি, আপনি হয়তো বিশ্বাস করতে কষ্ট হতেছে, জাস্ট ফেস ক্যাম না, এই জন্য হয়তো বিশ্বাস করতে কষ্ট হতেছে। তো এবার আমি জাস্ট 2টি ট্যাপ করবো এবং 2টি ট্যাপ করলে আপনি দেখতে পারবেন যে আমার যে রেকর্ডারটা রয়েছে সেটি ওপেন হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন এখন আমি পাওয়ার বাটন 2টি ট্যাপ করলাম অ্যান্ড দেখতে পাচ্ছেন আমার যে রেকর্ডার রয়েছে সেটি ওপেন হয়ে গেল। তো আপনি যদি বিশ্বাস না করতে পারেন তো আপনি অ্যাপটিকে ডাউনলোড করে দেখতে পারেন, আসলেই সত্যিকারের ভালো একটি অ্যাপ। এবং অ্যাপটি আমি প্রুফ দেখিয়ে দিলাম, হয়তো ফেস ক্যাম না এই জন্য আপনি বুঝতে কষ্ট হয়েছে। আর এছাড়া আপনি ফ্ল্যাশ লাইট সহ যে কোনো কিছু ওপেন করতে পারবেন, কিন্তু আমি যদি সেগুলো ওপেন করি আপনি কিন্তু দেখতে পারবেন না, তাই আমি জাস্ট এই 2টি অ্যাপকে ওপেন করে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিও ছিল এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর বন্ধুরা, আমি কিন্তু রেগুলার ভিডিও আপলোড করি, পরবর্তী ভিডিও কালকে আপলোড হবে। আর বন্ধুরা, এই অ্যাপটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনি একে ডাউনলোড করে ইনস্টল করে কাজ করে দেখতে পারেন। আসলে সত্যিকারের খুব সুন্দর একটি অ্যাপ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। কালকে ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। টাটা, বাই বাই, নিজেদের যত্ন নেবেন সবাই, থ্যাংক ইউ।